আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে কম্পিউটার বক্স বা হোম থিয়েটার যে বক্সগুলো থাকে, দেখেন এই যে এই বক্সগুলা। তো আসলে দোকানে কাজ করতেছি রানিং টাইমে। তো বিষয়টা হচ্ছে আমার আগে ভিডিওটা করা উচিত ছিল, করতে পারিনি। তো বিষয়টার সমস্যাটা আগে বলি। এই যে দেখতে পাচ্ছেন সাবওুফারটা, এইটার সমস্যা ছিল অটোমেটিক্যালি কোনো প্রকার সাউন্ড দেওয়া লাগবে না, ভলিউম জিরো, জাস্ট অন করলে, পাওয়ারটা অন করলে এই স্পিকারটা এরকমের দুপ দুপ করে আওয়াজ করে আর আপ ডাউন করে, এক ভাব শুধু আপ ডাউন করে। তো স্পিকার যদি এভাবে আপ ডাউন করতে লাগে সাউন্ড ছাড়া, তো আসলে এটা তো সাবওুফার, তো রুমের ভিতরে এটা তো বিচ্ছিরি একটা আওয়াজ লাগে, কানেও লাগে সাউন্ড ছাড়া। তো এই জন্য এই যে বক্সটা রিপেয়ারে আসে। তো রিপেয়ার আসার পর দেখেন এই যে এটা হচ্ছে লাইন, এটা হচ্ছে আপনার অডিও সিগন্যাল লাইন। এটা আপনার অডিও ঢুকবে, বেরোবে এবং সাবওুফার লাইন আসবে বেস্টন হয়ে সামনের থেকে। ফ্রন্ট ফ্রেন্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে সাবওুফার স্পিকারের লাইন, আর এটা হচ্ছে 5 ভোল্টের যে লাইনটা থাকে সেই লাইনটা। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো দেখেন আমি এটাকে যখন রিপেয়ার করতে এসেছে তখন এটা টোটাল এই অবস্থায় ছিল। লাইন দেওয়ার পর সমস্যা আসলে ধরতে পারতেছিলাম না প্রথমে। তো পরবর্তীতে এখানে দেখেন এগুলো হচ্ছে একটা এসএমডি, এগুলো এসএমডি পার্টস দিয়ে করা। তো এসএমডি পার্টস, এই গুড়ি গুড়ি পার্টসগুলো আসলে তারপর যতটুকু সম্ভব মাপ টাপ দিয়ে দেখছি সব ঠিকঠাক আছে। তো ঠিকঠাক থাকার পর এখন দেখতেছি যে আসলে সামথিং ইজ রং, এটা তো বোঝা যাচ্ছে না। তো এই জন্য আমি যে কাজটি করেছি, প্রথমে এই যে সার্কিটের যত লাইন আছে, এই দেখেন এই হচ্ছে সাবওুফারের লাইন, এটা হচ্ছে আপনার বেস ভোল্টের লাইনের জন্য, মানে আপনার সাইড লাইনের জন্য। আর এইগুলো এখানে হচ্ছে আপনার সিগন্যাল, মানে ইনপুট আউটপুট যে সিগন্যালটা আছে। তো সমস্ত শুধু পাওয়ার সেকশনটা রেখে সমস্ত লাইনটা খুলে ফেলছি। খুলে ফেলার পরেও দেখি সমস্যা যাচ্ছে না। তো তখন কিভাবে সমাধান আপনারা করবেন সেটা একটু দেখা দিই। প্রথমে দেখবেন যে এখানে আপনার 4টে আইসি দিয়ে করা আছে। এই একটা সাইড হচ্ছে এল, লেফট সাইড বাজবে, এটা রাইট সাইড বাজবে, আর এই দুটো হচ্ছে ব্রিজ মুড করে এইটাকে দিয়ে হচ্ছে সাবওুফারটা চলবে। এবং ট্রান্সফরমারটা কিন্তু অনেক বড়, বেশ বড়। তো এখন বিষয়টা হচ্ছে এই সাবওুফার চালানোর জন্য এই দুটো আইসি ব্যবহার করা হয়েছে। তো এখানে আপনারা কি করবেন, এই সার্কিটটাকে ঠিক এইভাবে করে নেবেন। এরকম করে নেওয়ার পরে দেখবেন এই যে ইনপুট যে সিগন্যালটা আছে, এই পিনটা হচ্ছে ইনপুট, এইভাবে ধরলে, আর এইভাবে ধরলে ডান পাশেরটা ইনপুট। তো ইনপুটে গ্রিড দিতে হবে, গেইন দিতে হবে। ধরেন আপনারা শোল্ডার দিয়ে এরকম গেইন দিবেন। আচ্ছা, আমি লাইনটা দিয়েই দেখাই, বুঝতে সুবিধা হবে আপনাদের। তো বন্ধুরা, আমি সিগন্যাল, অডিও সিগন্যালগুলো বাদ দিয়ে জাস্ট পাওয়ার লাইনটায় লাইন দিয়েছি। তো আপনারা কি করবেন, প্রথমে দেখেন একটা শোল্ডার নিয়ে এটা যে ইনপুট আছে, দেখেন লাইন কিন্তু পাচ্ছে, এই দেখেন লাইন পাচ্ছে। এরকম ইনপুটে, এটা বন্ধ করে দিই, এরকম ইনপুটে আপনারা গ্রিড দিবেন। গ্রিড দেওয়ার পর, গেইন দেওয়ার পর যদি দেখেন সাউন্ড ক্লিয়ার আছে এবং দুটো আইসি থেকে সমান পরিমাণে গেইন আউট দিচ্ছে, সেক্ষেত্রে বুঝবেন আইসি ঠিক আছে। আর যদি দেখেন যে কোনো আইসিতে গেইন কম দিচ্ছে, কোনো আইসিতে গেইন বেশি দিচ্ছে, তাহলে বুঝবেন আইসিতে ফল্ট আছে। তো এখানে আসলে ওই ফল্টটাই ছিল, একটাই কম একটা বেশি ছিল। তো পরে দুইটা আইসি আমি চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে দেওয়ার পরে এখন আমার এটা কমপ্লিট। তো আরেকবার আপনাদেরকে অডিও গেইন দিয়ে দেখাচ্ছি। দেখেন দেখেন গেইন কিন্তু ক্লিয়ার, দুটো সেম লেভেলের গেইন। তো এই আইসি দুটো চেঞ্জ করলে হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার 2050 আইসি, এটা কিন্তু 2030 না। এই পাশে এল আর দুটোর জন্য হচ্ছে আপনার 2030 ব্যবহার করেছে, আর এখানে 2050 দিয়ে ব্রিজ মুড করে এটা দিয়ে এই করছে। কারণ অন্য সার্কিটে কি হয়, গ্রাউন্ড থেকে মাইনাস নিয়ে এই আইসি থেকে প্লাস নেওয়া হয়, আর এখানে ডিরেক্টলি আইসি থেকেই দুটো প্লাস মাইনাস বের করে নিয়ে সাবওুফারের লাইনটা দেওয়া হয়েছে। তো আপনারা যদি এরকম কোনো সমস্যা কখন ফেস করেন, যে দেখতে পারবেন যে শুধু শুধু স্পিকার আপ ডাউন করছে, অথবা একদিকে ঠেলে আসে একদিকে টেনে আসে, এরকম যদি থাকে স্পিকার, সেক্ষেত্রে বুঝবেন যে আপনাদের আইসিতে সমস্যা। এই আইসিগুলো চেঞ্জ করে দিলে সাধারণত ঠিক হয়ে যায়। এটা এই বোর্ডটা আসলে, এই বক্সটা অনেক দামি বক্স। আমি ফ্রন্ট প্যানেলটা আপনাদের দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে ফ্রন্ট প্যানেল, এই লাইনটা দেওয়া নাই, দেখেন কত বড় একটা বক্স, বেশ বড় সড়ো। এটা 8,000 8,500 টাকা এটার দাম, আর ক্যামেরা একটু ঘোলা আসতেছে। তো এটা হচ্ছে বিষয়। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি। যদি কারো কথা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের সার্কিটের সমস্যা আসলে বেশি হয়, এবং কাকাকে বলেছি, মানে সে আমার পরিচয় চাচা হয়, আমার বয়সে ছোট, আপনা আপনি করে আদর করে কথা বলি। ওকে বলছি যে কাকা, এরপরে খুলনায় গেলে বা শহরে গেলে এর কিছু আইসি কিনে এনে রাখেন, কারণ এখন থেকে ঘন ঘন কাটবে। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত রাখতেছি।
সমস্যাটা কিন্তু আবারও বলি আপনাদেরকে, যদি স্পিকার আপ ডাউন করে, একদিক ঠেলে ধরে রাখে, একদিক টেনে ধরে রাখে, এরকম যদি হয় সেক্ষেত্রে বুঝবেন আইসি প্রবলেম। সাধারণত এরকমটাই হয়ে থাকে, এর বিভিন্ন প্রবলেম হয়, প্রবলেমের তো শেষ নেই। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।